আজকে আমরা নিয়ে আসলাম দারাজের আরও একটা নতুন অর্ডারের রিভিউয়ের জন্য। আমি বক্সটা অলরেডি শপে প্রোডাক্ট চেক করার জন্য ওপেন করে ফেলেছিলাম, তারপরেও আবার নতুন করে শুরু করছি। এই হলো আমাদের বক্স। র্যাপিং যথেষ্ট ভালোভাবে দিয়েছে। বক্সটা আমি প্রোডাক্ট চেক করার জন্য আগেই ওপেন করেছি। তারপরেও এটা হলো দারাজের 199-এর অফারের যেটা ছিল, সের জন্য আমি অর্ডার করেছিলাম। সাথে আমি কিছু এক্সট্রা প্রোডাক্টও নিয়েছি। যেমন এটা ছিল হলো বিক্রয় মূল্য 35 টাকা, আমি পেয়েছি 29 টাকায়। কিলো একটা চিপস অর্ডার দিয়েছিলাম 10 টাকা, আমি পেয়েছি 9 টাকায়। একটা চিকেন কিউবস অর্ডার করি, এটার মূল্য আছে হলো 25 টাকা, সেটা আমি পেয়েছি 22 টাকায়। আর এটা হলো আমাদের অরিজিনাল 199 টাকার অফারের প্রাইস, যেটার মূল্য ছিল 220 টাকা, আমি পেয়েছি 176 টাকা অফার মূল্যে। এর ভিতরে আছে হলো একটা ম্যাগি ব্লাস্টেড নুডলস প্যাকেট, ম্যাগির দুটা ইনস্ট্যান্ট স্যুপের প্যাকেট, একটা রেগুলার কিটক্যাট চকলেট, হেজেলনাট নাটের 2টি কফি। এই প্রোডাক্টগুলোর কম্বাইন মূল্য ছিল হলো 220 টাকা, আমি অফারে পেয়েছি 176 টাকায়। দারাজে হয়তো বা এখনও অফারটা চলছে, আপনারা চাইলে পরে অর্ডার করতে পারেন। অনেক সাশ্রয়ী মূল্যেই পেয়েছি। আমার আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।